আমাদের বিশেষ শিশুদের বৈশিষ্ট্য হলো একটা কাজ দেখে যদি শিখে ফেলে তাহলে সেই কাজটাকে ওইভাবেই করবে, সামান্যতম ভুল করবে না। তাকে বলেছি যে নিম গাছের যে লতাগুলো সেগুলো কেটে ফেলো, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। তো পরগাছাগুলো সে কাটছে, লতাগুলোই কাটছে, অন্য কিছুই কিন্তু কাটছে না। এবং একটা শুকনো ডালার মধ্যে লতা ছিল সেটাও সে হাত দিয়ে খুলে ফেললো। আশেপাশে যে লতাগুলো সেগুলো কিন্তু সে কাটছে, মা যেভাবে বলেছি সেভাবেই কাটছে, অন্য গাছে কিন্তু সে হাত দিচ্ছে না বা অন্য ডালপালাও কাটছে না। এটাই হলো আমাদের বিশেষ শিশুদের বৈশিষ্ট্য। তবে এই কাজগুলো কিন্তু সে হাতে ধরে শিখেনি বা আমি শিখাইনি, অন্যদের কাছ থেকে দেখে দেখে শিখে আজ করছে।